হ্যাঁ, নমস্কার। আজকে খুব একটা সেনসিটিভ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি নিশ্চয়ই ভিডিওটার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে গতকাল কিন্তু উড়িষ্যার বালেশ্বরে নামক একটা জেলাতে কিন্তু একটা ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছে। যেটা দুর্ঘটনা ঘটেছে সেটা হচ্ছে করমণ্ডল এক্সপ্রেসে। আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের সামনে এই ট্রেন দুর্ঘটনার পুরো চিত্রটি আপনাদের সামনে তুলে রাখার জন্য। এবং এই ভিডিওতে আমরা কি আলোচনা করব, প্রথমে আপনাদের একটা সামারি একটা ছোট করে আমি বর্ণনা দিয়ে দিই। প্রথমে নাম্বার ওয়ান জানবো যে উড়িষ্যার যে বালেশ্বরে যে ঘটনাটি ঘটেছে, সেই বালেশ্বর আমরা জেলাটি কিন্তু আমরা ম্যাপে দেখব যে কোথায় অবস্থিত এই বালেশ্বর জেলাটি। তারপরে সেকেন্ড নম্বর যেটা হচ্ছে সেটা জানবো যে আমাদের লুপ লাইন আর মেন লাইন, একটা রেলওয়ে প্ল্যাটফর্মে কিন্তু দুটো লাইন থাকে, একটা হচ্ছে লুপ লাইন, একটা হচ্ছে মেন লাইন। জিনিসটা কি আমরা দুটো জানবো। এই দুটো লাইনের জন্যই কিন্তু এত কিছু সমস্যা হয়েছে। আর থার্ড নম্বর কিন্তু আমরা অ্যানিমেশনের সাহায্যে কিন্তু দেখার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো ট্রেনটা কি করে দুর্ঘটনা ঘটেছে। দেখো, প্রথমে আমরা জানবো যে বালেশ্বর অর্থাৎ উড়িষ্যা রাজ্যের একটা জেলা, সেটা হচ্ছে বালেশ্বর। সেই বালেশ্বর জেলাটি কিন্তু আপনাদের আমি ম্যাপে দেখাবো, সেই আপনারা ম্যাপে দেখে বুঝতে পারবেন যে কোথায় দুর্ঘটনা ঘটেছে। তা দেখুন বালেশ্বর যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ যে ট্রেন অ্যাক্সিডেন্টটা ঘটেছে, এটা কিন্তু আমাদের উড়িষ্যা রাজ্যের একটা জেলা। সেই জেলার নাম হচ্ছে বালেশ্বর। সেই বালেশ্বরে কিন্তু এই ট্রেন দুর্ঘটনাটি ঘটেছে। আমি কিন্তু সেই বালেশ্বর ডিস্ট্রিক্টের ম্যাপটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এখানে আমি পার্টিকুলার মার্কিং করে দিচ্ছি। আপনারা এখানে দেখুন একটা দাগ টেনেছি, এটা হচ্ছে বালেশ্বর ডিস্ট্রিক্ট। এবং এই যে রুট বরাবর NH-16 ধরে কিন্তু জলেশ্বর আছে। এরপরে জানবো যে রেলওয়ে যে মিনিস্টার একটা টার্ম ইউজ করেছে, সেটা হচ্ছে লুপ লাইন। রেলওয়ে প্ল্যাটফর্মে কিন্তু দুটো লাইন থাকে, একটা হচ্ছে মেন লাইন, একটা হচ্ছে লুপ লাইন। এখানে রেলওয়ে মিনিস্টার বলেছে যে করমণ্ডল এক্সপ্রেস যেটা আসছিল, সেই এক্সপ্রেসটি কিন্তু মেন লাইন থেকে কিন্তু হঠাৎই কিন্তু লুপ লাইনে যায় এবং ওইদিকে ঘোরার জন্যই কিন্তু ওখানে কিন্তু পণ্যবাহী একটা ট্রেন অলরেডি কিন্তু ওখানে প্রেজেন্ট ছিল। তাকে কি ধাক্কা মারে, ধাক্কা মারার পরে কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটে। তাহলে আপনাদের বোঝাতে আমি আপনাদের দেখাচ্ছি ট্রেনের লুপ লাইন কোনটা, মেন লাইন কোনটা। এই লুপ লাইন জিনিসটা কি আপনাকে বুঝতে হলে আপনাদের স্ক্রিনের উপর যে ইমেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পরিষ্কার করে বলা আছে কিন্তু লুপ লাইন কোনটা আর মেন লাইন কোনটা। এই দুটো পার্থক্য কিন্তু আমাদের বুঝতে হবে। পার্থক্যটা কি আমাদের বলে দিই। পার্থক্যটা হচ্ছে এখানে পরিষ্কার করে বলা হয়েছে এটা হচ্ছে লুপ লাইন আর একটা হচ্ছে মেন লাইন। এটার মধ্যে আপনি কি বুঝছেন, যখন একটা ট্রেন সোজা বরাবর আসে, লাইন বরাবর আসে, তাকে আমরা কিন্তু মেন লাইন বলব। যেমন এই সোজা বরাবর যে আসছে এটাকে মেন লাইন বলব, এই যে সোজা বরাবর আসছে। কিন্তু যখন কোনো একটি ট্রেন হঠাৎ করে সোজা না গিয়ে এই বাম দিক বরাবর এই সাইড ঘেঁষে চলে আসে, একে বলবো লুপ লাইন। এখানে কিন্তু পরিষ্কার করে লেখা আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লুপ লাইন বরাবর কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখুন, ইফ দ্য ট্রেন টেক্স দ্য ডাইভারশন টু এন্টার ইন্টু এ লাইন, এইটা লেখা আছে, চাইলে আপনারা পড়তে পারেন, দ্যাট ইজ কনসিডার লুপ লাইন। এখানে কিন্তু এই লুপ লাইনে ঢোকার ফলে এখানে একটা পণ্যবাহী ট্রেন কিন্তু দাঁড়িয়েছিল, তাকে গিয়ে ধাক্কা মারে, যার ফলে কিন্তু এইরকম একটা ভয়াবহ সমস্যা সৃষ্টি হয় এবং এত লোক মারা যায়। সবশেষে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি একটা অ্যানিমেশনের সাহায্যে যে কিভাবে ট্রেন দুর্ঘটনা ঘটেছে। যাই হোক, আপনি দেখুন যে কিভাবে ট্রেন দুর্ঘটনা ঘটেছে এবং কিভাবে বগিগুলো উল্টে গেছে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখুন আমাদের ট্রেন দুর্ঘটনার সেই অ্যানিমেশন ছবি। Find the real me. So let's go, seize the feeling. 'Cause you know it's time for the meaning.
Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real Find the real me. So let's go, seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real Find the real me. So let's go, seize the feeling. 'Cause you know it's time for the meaning. Now we show we're coming to win it. It's me, it's me, it's me, it's real me. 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 Find the real me. So let's go, seize the feeling. 'Cause you know